নাহিয়ান শফিক। পরিপাটি মানুষ, গোছানো মানুষ। সে যে গোছানো মানুষ তা বোঝা যায় তার ঘর সংসার দেখলেই। পেশায় টেলিভিশন প্রযোজক এবং রান্নায় রয়েছে তার প্রবল ঝোঁক। স্বামী সন্তানকে নিয়ে ছোট পরিবার তিনি সামলান তার নিজস্ব দক্ষতায়। একটা মানুষ ঘরের বাইরে এতটা সময় দেয়, তাকে কাজ করতে হয়, তার যাওয়ার সময় আছে, আসার সময় নেই, কারণ শুটিং কখন শেষ হবে আপনি জানেন না। কিন্তু সেই মানুষটি ঘরে এসে ঘর এবং তার সংসারটাকে এতটা সুন্দর করে পরিপাটি এবং নান্দনিকভাবে গুছিয়ে রাখে, কিভাবে সম্ভব? এটা একটা অভ্যাস। তবে ধন্যবাদ আপনি যে এটা বললেন বা নোটিস করলেন ব্যাপারটা। আমার মাকে আসলে ছোটবেলা থেকে দেখেছি খুব পরিপাটি হয়ে থাকতে। উনিও জব করতেন। আমি যখন ক্লাস 2-তে পড়ি তখন থেকে উনি আসলে জব করেন। আচ্ছা। সো বাসা সবসময় পরিপাটি থাকতো। আমরা খুবই মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো হয় না যে একটা আপনার ছোট্ট একটা শিশির মধ্যে একটু মানি প্ল্যান্ট রাখা, ওরকম করে আসলে দেখে দেখে বড় হওয়া। তো মানে ছোট একটা কিছু দিয়ে একটা সুন্দর নান্দনিক কিছু তৈরি করে মানে একটু গুছিয়ে রাখা যা আছে নিজের তার মধ্যে। তো ওইভাবে বড় হতে হতে আমার মধ্যে ওই ব্যাপারটা ঢুকে গেছে। আর সকালটাই শুরু হয় আসলে গোছানো দিয়ে। আচ্ছা। যেমন আমার বেশিরভাগ খাবারই আপনার বাসায় তৈরি করা হয় এবং আমাদের ফুড হ্যাবিটটা বলতে পারেন হেলদি। আমার হাজবেন্ড যেহেতু এখন, আমি আসলে গত 2 মাস ধরে ব্রেকে আছি, তো আরো বেশি মনোযোগ দিয়ে সবকিছু করা হচ্ছে। আমার হাজবেন্ড যে অফিসে চলে যান, উনি আসলে 3 বেলার খাবারটা নিয়ে যান। মানে 3 বেলায় আপনি তৈরি করেন সকালবেলা? হ্যাঁ, মানে সকাল, মানে অবশ্যই আমার হেল্পিং হ্যান্ড আছে। তো সকালে নাস্তাটা যদি করে যেতে পারে তাহলে তো করেই গেল, আর না গেলে ওটাও নিয়ে যায়, দুপুরে লাঞ্চটা নিয়ে যায়, আবার বিকালে কি খাবে সেটাও নিয়ে যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের বাসায় সবসময় অনেক ধরনের আপনার সিজনাল ফ্রুটসের জুস হয়, তো সে 2-3 রকমের জুসটাও সে নিয়ে যায়। জুসটা ধরুন আগের দিন বানিয়ে আপনার রাতের বেলায় বা বিকালে বানিয়ে ওটা ফ্লাক্স করে নেওয়া হয়। আমি নিজেও যখন অফিস করতাম, আমিও কিন্তু আমার সব বেলার খাবার ক্যারি করতাম। আচ্ছা। সো এটা একটা গুড হ্যাবিট। আমার সবসময় মনে হয়েছে যে বাইরে তো আপনি খেতেই পারেন, কিন্তু নিজেরটা একটু ক্যারি করলে মানে আপনি মানে হেলদি থাকা যায়। এটা নেসেসারি না যে আপনাকে স্লিম হতে হবে বা যেভাবে সোসাইটি বলে যে আপনাকে একটা মানে একটা নাম্বারে আসতে হবে, ওটার দরকার নেই, আপনি হেলদি থাকেন। যারা অনেক পরিপাটি এবং গোছানো মানুষ, তারা কিন্তু ঘরের প্রত্যেকটি কর্নার গোছানোর সঙ্গে সঙ্গে রান্নাঘরের দিকে একটু স্পেশাল নজর দেয়, কারণ সেখানে কিছু নিজস্ব তরিকা ব্যবহার করে। আপনার ক্ষেত্রে এরকম কোনো নিজস্ব তরিকা আছে কিনা রান্নাঘর গোছানোর ক্ষেত্রে? একেবারে 7টা থেকে কিচেন ওপেন হয়ে যায়। সো 7টা থেকেই আপনি যদি করেন, আপনার একটা রুটি হয়, একটা ভাজি হয়। সো এখানেও আমরা লাল আটা খাই, আসলে লাল আটা খাই। ভাজিটাও একেবারেই আলুর একটা ভাজি হয়। আর হচ্ছে আপনার চালটাও আমরা কিন্তু লাল চাল খাই, খুবই মোটা, আচ্ছা, আঁশযুক্ত। তো এটা খেতে অনেকের কষ্ট হতে পারে, কিন্তু এটা ভীষণ হেলদি আসলে। সো আপনার ভাতটা হয়, একটা সবজি হয়, একটা মাছ হয়, আর ডাল হলে ডাল হয়। সো সিম্পল, অলওয়েজ মেনু খুবই সিম্পল থাকে। এবং মাংসের বিষয়টা আমাদের বাসায় খুব কম, আমরা মাসে 1বার বা 2বার মাংস খাই। সেটা রেড মিট। মানে মুরগিটাও কি খুবই কম খাওয়া হয়? খুবই কম, মানে গরুটা তাও মাসে 1বার 2বার খেলে, মুরগিটা আরো কম। এটার প্রধান কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক। আসলে দেখেন, স্বাস্থ্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার শরীর যদি ভালো না থাকে, আপনি কিন্তু কোনো কাজেই এনার্জি পাবেন না। তো ওটা মাথায় রেখেই বাসার মেনুগুলো করা হয় এবং মেইনটেইন করা হয় যে অনেক খাবার না খেয়ে 1টা 2টা আইটেমই খাই বা 2টা 3টা করি, কিন্তু সেটা খুবই হেলদি বা স্বাস্থ্যকরটা করা হোক, ওইভাবেই আসলে করা হচ্ছে। প্ল্যানিংটা এরকম করেই করি ফুড মেনুতে। যারা অনেক পরিপাটি এবং গোছানো মানুষ, তারা কিন্তু ঘরের প্রত্যেকটি কর্নার গোছানোর সঙ্গে সঙ্গে রান্নাঘরের দিকে একটু স্পেশাল নজর দেয়, কারণ সেখানে কিছু নিজস্ব তরিকা ব্যবহার করে। আপনার ক্ষেত্রে এরকম কোনো নিজস্ব তরিকা আছে কিনা রান্নাঘর গোছানোর ক্ষেত্রে? একটা আছে, সেটা হচ্ছে আপনার পরিষ্কার। মানে যেটাই হোক, আপনি যতই গোছান আর যাই করেন, আপনার কিচেন বলেন, টয়লেট বলেন, বাসা বলেন, পরিষ্কার রাখতে হবে। এবং এটার জন্য কিন্তু আপনি জব করেন আর বাসায় থাকেন, আপনার নিজেকে অনেক এফার্ট দিতে হবে, কারণ আপনি যদি হেল্পিং হ্যান্ডের উপর ডিপেন্ড করেন তাহলে কিন্তু হবে না। আর
কিচেনে যেহেতু তেল কাজটা ব্যাপারটা থাকে, আমরা অনেক মশলা দিয়ে খাবার খাই, সো তেলাপোকা হবার একটা কিন্তু চান্সেস অনেক বেশি। তো ওই জিনিসটা আমার খুব আনহাইজিনিক লাগে এবং খুব বিরক্তিকর লাগে। তো আমি ওইটা খুব মেনটেন করার চেষ্টা করি যাতে কিচেন ভীষণ পরিষ্কার থাকে। রান্নার পরে ইভেন বিকালের চা বানানোর পরেও আসলে আপনার চুলা মোছা হয়, চুলার নিচটা ক্লিন করা হয়, যাতে কোথাও কোনো রকম খাবারের কোনো দানা টানা পড়ে না থাকে, পরিষ্কার থাকে কিচেনটা। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আপনিও যদি আমার কিচেনে ঢোকেন না, কাবার্ড খুললে আপনি বুঝতে পারবেন কোথায় কি আছে, আপনার জন্য করাটা ইজি হবে। এইটা আমার সবসময় মনে হয়েছে কিচেন প্ল্যান করার সময়, যে মানে সব কিছু যেন হাতের কাছে থাকে, খুব ইজি হয় কাজ করাটা। যেহেতু আসলে একই সাথে অনেকগুলো মাল্টিটাস্কার হতে হয় আপনাকে, একই সাথে অনেকগুলো কাজ করছেন, তো জিনিসটা যদি জায়গা মতো না থাকে ওটা কিন্তু একটা হ্যাফাজার্ড, খুঁজতে যেয়েই কিন্তু কাজ করার অর্ধেক সময় চলে যায় এবং বিরক্তিকর লাগে। তো আমি কিচেনে এই জিনিসটা খুব প্ল্যান করি সবসময়, যে যেটাই করব সেটা যেন ওই জায়গাতেই নির্দিষ্ট জায়গায় থাকে, পেতে সুবিধা হয়। পেতেও সুবিধা হয়, গুছিয়ে রাখতেও সুবিধা হয়। যেটা হয় আর কি, আমরা সবসময় মনে করি যে কিচেন তো আসলে কেউ দেখছে না, তো এটা যেহেতু দরজাটা আটকানো থাকে, একটু কম দামি জিনিসটা কিচেনে ব্যবহার করি বা কিনি, তো ওই জিনিসটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করেছি, ম্যাটেরিয়ালটা একটু ভালো রাখার চেষ্টা করেছি। বা যেসব ইলেকট্রনিক্স জিনিস, কিচেনে কিন্তু প্রচুর ইলেকট্রনিক্স জিনিস, রাইট, একদম। এবং ডানে বামে যেদিকে তাকাচ্ছি দেখতে পাচ্ছি, হ্যাঁ, কারণ আপনার লাগবেই, কারণ একটু যদি তাড়াতাড়ি কিছু করতে চান এই সাপোর্টগুলো দরকার হয়। তো সেই ক্ষেত্রে আপনার একটু ভালো কোম্পানির জিনিসটা কেনাটাই ভালো, কারণ হচ্ছে এই নষ্ট হয়ে যাওয়ার বা এই যে বারবার বলছিলাম, হ্যাঁ, আবার এই যে মিস্ত্রি আসা যাওয়ার একটা ঝামেলা থাকে না, যে কখন মিস্ত্রি আসবে, ঠিক হয়ে গেল বা নষ্ট হয়ে গেল। আরেকটা জিনিস দেখেন, আমি কিন্তু যদি আমার এই সাইডে দেখেন, আমি কিন্তু আমার সবগুলো ওভেন থেকে শুরু করে, আমার কি বলে আপনার টোস্টার থেকে শুরু করে, আমার এয়ার ফ্রায়ার সব একদিকে রেখেছি। এইটার কিন্তু কোনো প্লাগ পয়েন্ট করা ছিল না। এগুলো কিন্তু আসলে বাসা শুরু হওয়ার পরে, সংসার শুরু হওয়ার পরে, রান্না মানে অনেক ধরনের করার পরে কিন্তু একটা একটা করে ইলেকট্রনিক্স জিনিস অ্যাড হয়েছে। মানে আমি একটা মজার জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমি সবগুলো ইলেকট্রনিক্সের পয়েন্ট কিন্তু একটা করেছি, এবং ফ্রিজ সহ, মানে যেটা হয় যে এটা কিন্তু আসলে অনেক লোড পড়ে। তো এটা নিয়ে কিন্তু আমার শুরুতে একটু কোনো এক হ্যাসেল হয়েছিল, যে আপনি কেকের জন্য ওভেন চালাচ্ছি, আবার মাইক্রোওয়েভ উপরে দিছি, পুরো বাড়ির কিন্তু সুইচ মানে কারেন্ট সাথে চলে গেল। সো এগুলা কিন্তু একটা হ্যাসেল, মানে কিন্তু ওটা কিন্তু আসলে পরে কিন্তু এটা ম্যানেজ করে নেওয়া হয়েছে যাতে সবগুলোর পয়েন্টই একটা থাকে। এখানে যেহেতু চুলা আগুনের কাজ হয় এবং একই সঙ্গে কিন্তু খুব কাছাকাছি আবার ফ্রিজ রাখা আছে, কোনো রকম সমস্যায় পড়েন কিনা এটা নিয়ে? এইটাতে আমার একটা বিষয় ছিল যে ডাইনিং স্পেসে যে ফ্রিজটা রাখে ওটা না আমার পছন্দ না। পরে আমি যখন আসলে কিচেনে রাখা শুরু করলাম, কোনো কিন্তু সমস্যা হয় না, কারণ না তেল কাজটা হয় না, পরিষ্কার করতে অসুবিধা। আপনি যদি প্রতিদিন মুছে ফেলেন ফ্রিজটা রান্নার পরে, তাহলে আর এই ঝামেলাটা হয় না। আবার বারান্দার কারণে বোধহয় সেটা আরেকটু সেফ থাকে। হ্যাঁ, সেটাও একটা পয়েন্ট হতে পারে, বা কোনো অসুবিধা হয়নি আসলে এটা রাখাতে। আর অনেকের বাসায় আছে 2-3টা ফ্রিজ রাখে, ওইটা আমার একটু অপছন্দ, যে আপনার তাহলে কিন্তু বাসি খাবারের অভ্যাসটা বেশি হয়, বাজারটা বেশি করে স্টক করার অভ্যাসটা বেশি হয়। আপনি একটা থাকলে আপনি ডেলি রান্না করবেন এবং প্রতিদিন ফ্রেশটাও কিনবেন। আসলে মানে কি বুদ্ধি! ওই যে বুদ্ধির কথা বললেন, ওখান থেকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। সেটা হচ্ছে যে প্রায় 7.5 বছরের মতো হয়ে গেছে এখানে এসেছি, আমি 3বার রান্নাঘর কিন্তু চেঞ্জ করেছি। প্রথমে ছিল এটা আপনার কাঠের রং, তারপর ওটার পরে আমি আবার আপনার স্প্রে কালার করলাম ব্লু, তারপরে আবার এই প্লাইউডটা লাগালাম। এবং 3টার রিজনই হচ্ছে আপনার, যেহেতু চুলা থেকে আপনার যত কিচেন হুড থাকুক না কেন, ওই যে আমাদের যে তেল কাজটা একটা ব্যাপার থাকে, ওটা না জমে যাচ্ছিল কিচেনের প্রত্যেকটা কাবার্ডের মধ্যে। তখন যে এই ম্যাটেরিয়ালটা কিনলাম, যে আচ্ছা তাহলে এইটাতে, মানে এটা একটু আমার কম পছন্দ, কারণ অ্যাস্থেটিক্যালি খুব বেশি সুন্দর লাগে না দেখতে, কাঠের ওই ফ্লেভারটা পাওয়া যায় না, কিন্তু এটা আপনার ওই যে সাবান পানি দিয়ে ধুতে অনেক সুবিধা হয়, যার জন্য কম্প্রোমাইজ করা। হ্যাঁ, এটা একটা পয়েন্ট। আর একটা হচ্ছে যে আপনার এটাতে আগুন ধরবে না, মানে আগুন ধরার কোনো চান্সেস নাই, পরিষ্কারটাও করা যায় এই জন্য। আর আপনি মানে নবগুলা দেখবেন, এই নবগুলা কিন্তু আমরা খুব এক এক রকমের,
বিভিন্ন এটা গুলশান একের একটা ডিসিসি মার্কেটে পাওয়া যায়, ওই উপরতলায় পুরোনো ফার্নিচারের ওখানে পাওয়া যায়। আচ্ছা। তো এগুলো আমাদের খুব পছন্দ, এই নবগুলো। তার মানে তেল কাজটা ভাবটা দূর করার জন্যই মূলত এই ইন্টেরিয়রটা করা। সেক্ষেত্রে তো আপনি এটা ডোকু পেন্টও করতে পারতেন। নেক্সট ডে না ওই ডকুমেন্টটাই করেছিলাম, কিন্তু আসলে খুব একটা কাজ হয়নি, হয়তো বা আমার একদম চুলা আর খুব কাছাকাছি হওয়াতে কিনা জানি না, উপরের গুলোতে হয়নি, কিন্তু এই নিচের গুলোতে খুব তেল কাজটা হয়ে যেত এবং ওটা না আসলে পরিষ্কার করলে পরিষ্কার হতো না। অথবা এটা হতে পারে যেহেতু আমার কাঠের রং ছিল তার উপরেই আমি আবার ডকুমেন্ট করেছি, এই জন্য কোনো অসুবিধা কাজ করেনি। হ্যাঁ হয়তোবা। আপনি কিন্তু আমাকে একটা কথা বলেছিলেন আপু তখন গল্পে গল্পে যে লাল আটা লাল চাল খাওয়ার প্রবণতা আছে আপনাদের, তো সেক্ষেত্রে লাল আটাটা কিভাবে আপনি প্রিজার্ভ করেন? লাল আটার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে ওইটাও হিসাব করে কেনা যাতে পোকা না হয়, কিন্তু মাঝে মধ্যে হয় না যে অনেকে দেশে যায়, ধরেন খালারা দেশে গেল বা কেউ দেশে গেছে, লাল আটা যেহেতু খায় নিয়ে আসলে একটু বেশি রাখলে কিন্তু আপনার পোকাটা হবে, ওটা আসলে আমি জানি না কি করে সরাতে হবে। হ্যাঁ, নর্মালি আমি যতটুকু জানি যে লাল আটা 15 দিনের বেশি যদি আপনি প্রিজার্ভ করেন সেক্ষেত্রে সেটার পুষ্টি গুণটা নষ্ট হয়ে যায়। এই জন্যই তো আমি আপনাকে বললাম যে আমি কিন্তু খুব বেশি জিনিস প্রিজার্ভ করি না, সবসময় এটা ধরেন 1 উইক বা 15 ডেজের মধ্যেই বাজারটা হয়, এবং যার জন্য একটা ফ্রিজ বাসায়। সব ক্ষেত্রে এটাই করি যাতে হচ্ছে এটা কখনো মাথায় ফ্রেশটা খাওয়া যায়। নর্মালি অন্য কোথাও থেকে যেরকম বলছিলেন যে খাবারটা বাজারটা যেখান থেকে করেন ফ্রেশ রাখার জন্য, এর বাইরে মাছ মাংসের ক্ষেত্রে কিভাবে এটা মেনটেন করেন? সবজি বা ফল যেটা হচ্ছে আপনার যেহেতু কেমিক্যালসের বিষয় আছে আমি ওজন করে নেই। আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট আসলে, কারণ হচ্ছে তাহলে আপনার ওইটার মধ্যে আর কেমিক্যালসটা থাকে না। আচ্ছা, এটা আপনি মাছ মাংস করতে পারেন, এটা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে আপনি পাবেন, বললেই পেয়ে যাবেন, এটা মানে কেন্টের এটা পাওয়া যায় সবখানে। এটা খুবই একটা চমৎকার জিনিস আজকে জানতে পারলাম, আমার নেক্সট এটা নিতেই হবে। একটা সিঙ্ক দেখতে পাচ্ছি, নরমালি মাছ মাংস শাকসবজি ফল সবকে একটা সিঙ্কের মধ্যে পরিষ্কার করেন নাকি আলাদা? না, আমার আপনার কিচেনের সাথে যেহেতু আসলে একটা বারান্দা আছে, ওই পাশে আমার আরেকটা জায়গা আছে যেখানে মাছ মাংসটা আসলে ক্লিন করা হয়। আচ্ছা, আর মাছেরও স্পেসিফিক জায়গা আছে, ওখান থেকেই মাছটা আনা হয়। দুইটা সিঙ্ক আলাদা হওয়াতে খুবই ভালো, কারণ তাহলে অনেকগুলো দিক থেকে আপনি মুক্তি থাকবেন, মানে দিক বলতে রোগের কথা বলছি। কিন্তু আপনি মূলত রান্নায় কোন তেল ব্যবহার করেন? আচ্ছা, এটা একটা বিষয়, সেটা হচ্ছে অলিভ অয়েলটা ব্যবহার করি আমরা নিজেরা খাবারের জন্য। তেলটাও আপনি খুব সচেতন যে অলিভ অয়েলটাই ব্যবহার করেন, বাট অলিভ অয়েল দিয়ে তো সব খাবার মেক করা যায় না, কারণ অলিভ অয়েলটা কিন্তু একটা নির্দিষ্ট তাপমাত্রার উপরে ফুটালে সেটার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে অন্য খাবারে কি তেল ব্যবহার করেন? সব কিছুতে। এটা আসলে আমি এই ব্যাপারটা নিয়ে একটু কম জানি, এটা তাহলে আমাকে একটু জানতে হবে, দেখতে হবে। সেটা হচ্ছে ভাজিটাও আমরা আসলে অলিভ অয়েল দিয়েই করি, সব কিছু আসলে অলিভ অয়েল ইউজ করি। অলিভ অয়েল ছাড়া অন্য কিছুর মানে আর হচ্ছে সরিষার তেল দিয়ে যে রান্নাগুলো করা যায়, কিছু মাছ রান্না, কিছু শাকটা সরিষার তেল দিয়ে করি বাসায়। হ্যাঁ, ভাল লাগে খেতে আসলে। তো যেহেতু আসলে আমরা একটু শাক সবজি মাছ খাই, আমি যেটা বলছিলাম যে মিটটা আমরা একেবারেই খাই না, খুবই কম মিট খাই আমরা, তো সেই কারণে একটু সরিষার তেল ব্যবহার করলে রান্না একটু ডিফারেন্ট টেস্ট আসে। বা ধরেন ওই পাঁচ ফোড়নটা আমার খুব ইউজ হয় সবজিতে। কিচেনটাকে আরো পরিষ্কার রাখতে নিজস্ব কোনো পদ্ধতি আছে কিনা আপনার, যে ক্লিনিং করার সময় হয়তো এই বিষয়গুলো আপনি লক্ষ্য রাখেন? ডিটারজেন্ট দিয়ে খুব পরিষ্কার করি। ডিটারজেন্টটা পানির সাথে একটু মিশিয়ে আপনি যেই কাপড়টাই ব্যবহার করছেন সেই কাপড়টা দিয়েই ওইটা পরিষ্কার করার চেষ্টা করি। তবে খুব স্টিলের জিনিস বা খুব শক্ত কিছু দিয়ে পরিষ্কার করি না, তাহলে ওই যে মেটেরিয়ালটা থাকে ওটার উপরটা নষ্ট হয়ে যায়, সারফেসগুলো নষ্ট হয়ে যায়। এই কারণে নরম কাপড় দিয়েই আসলে ক্লিন করা হয়। ঘর মোছার ক্ষেত্রেও আপনার ঝাড়ু দেওয়াটা তো হয়ই সবার বাসায়, আর পরিষ্কার করার সময় যে বালতিতে একটু ক্লিনজিং কোনো কিছু একটা দিয়ে তারপর ফ্লোরটা পরিষ্কার করা হয়, একটু স্যাভনল দেওয়া। এই আমি আপনার পেছনে দেখতে পাচ্ছি সবকিছু খুব গুছিয়ে রাখা, যে কোথায় কি আছে, এবং এই দিকটাতেও। বাট হুট করে যদি কেউ এখানে নতুন একজন হেল্পিং হ্যান্ড আসলো, সে কিভাবে বুঝবে বা তার বুঝে উঠতে কতটা সময় লাগবে, কতটা অর্গানাইজ ওয়েতে সব গুছিয়ে রাখা? আগে বলেন আজকে আপনি আমাদেরকে রান্না করে খাওয়াবেন কিনা? ফুল টিম তো আছে, রান্না করে খাওয়াবেন? হতেই পারে। সবকিছু এমন ভাবে অর্গানাইজ করা, আপনি মশলা বলেন, হাঁড়ি পাতিল বলেন, মানে যে কোনো কিছু বলেন, এমন ভাবে অর্গানাইজ করা যে কোনো নতুন মানুষ কিচেনে ঢুকে রান্না করে ফেলতে পারবে আমার বাসায়। তো আজকে আপনি আমাদেরকে খাওয়াতে পারেন। তাহলে হয়ে যাক, দেখি শুটিং শেষ করে অবশ্যই সেটা আমি ট্রাই করব। আমি অপেক্ষা করছি কিন্তু।
আমি কিন্তু কষ্ট করে কাপকেক করেছি আপনার জন্য। থ্যাংক ইউ, আমার কাপকেক খুবই পছন্দ এবং আমি শুরুতে উপরে চকলেটটা খেয়ে ফেলবো। আমার কিন্তু একটা পেজ আছে, আমি কিন্তু কেক করি, প্রফেশনালি করি। আমি অবশ্য কোথাও শিখিনি, এই লকডাউনে বাসায় থেকে থেকে, তখন তো অফিস বন্ধ ছিল, সো ইউটিউব দেখে আসলে প্র্যাকটিসটা করেছি। আর যেহেতু আপনাকে বলছিলাম যে বাচ্চাকে বাইরে খাবারটা দিতে চাই না, সো সেই কারণে ওর যেহেতু কেকটা পছন্দ বা ভালো লাগে খেতে আসলে, তো সেই কারণেই আসলে বানানোটা শুরু হয়েছে। পেজ আছে হচ্ছে কাপকেকের, কেকের একটা পেজ আছে, আচ্ছা শাড়িরও একটা পেজ আছে। শাড়িরও পেজ আছে, একটু শাড়িও ডিজাইন করে অল্প। এত চমৎকার কাপকেক বানানোর রেসিপি আজকে আমাকে জানতেই হবে। সহজ, কিন্তু কেক বানানো বেকিং সবচেয়ে সহজ। আচ্ছা কিভাবে? বেকিং এর টাইমিংটা ইম্পর্টেন্ট, আদারওয়াইজ সবই সহজ। এবং জানেন তো বাসার অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু আপনি বেকটা করতে পারেন। আপনি ব্রেড বানানো বলেন বা ছোট বানগুলা বানানো বাসায়, বা এটা যেমন এখানে আমার প্রায় 10টার মতো আপনার কাপকেক হয়েছে। সেটা হচ্ছে মেজারমেন্ট কাপের 1 কাপ হচ্ছে আপনার ময়দা, ঠিক সমপরিমাণ চিনি, তার একেবারে অল্প প্রায় 4 টেবিল চামচের মতো তেল অথবা বাটার যেটাই আপনি দেন, 1 চা চামচ হচ্ছে আপনার বেকিং পাউডার, বেকিং সোডা হচ্ছে খুবই সামান্য পরিমাণের, 1/2 চামচেরও কম, 1 চা চামচের আর কি 1/2 চামচেরও কম বেকিং সোডা। এগুলো দিয়ে আপনার আসলে বেকটা করতে হবে। তো প্রতিটারই তো প্রসেস আছে। আপনার ফার্স্টে আসলে একটা বোলের মধ্যে আপনি ডিমটা নেবেন, একটা ডিম লাগে, 10টা কাপকেক কিন্তু একটা ডিম দিয়ে হয়। আচ্ছা, সো ডিমটা দিবেন, তার মধ্যে একটু তেলটা দিবেন, তার মধ্যে চিনিটা দিবেন, দিয়ে ওটা আসলে আপনি এখানে কোন তেলটা দিচ্ছেন? এখানেও আমি অলিভ অয়েলটাই দিই, হ্যাঁ। সো আপনি ওইখানে ওই যে বিটার দিয়ে বিটটা করে ফেললেন, মানে আপনি যে কোনো তেলই ব্যবহার করতে পারেন যেটাতে গন্ধ নেই, বা বাটারটা দিতে পারেন। আচ্ছা, একটু বেশি মজাদার খেতে চাইলে বাটারটা দিতে পারেন, এটা যেহেতু বাসার জন্য এই জন্য আমি তেলটাই দিয়েছি। সো ওটাতে একটু বিট করলেন, বিট করার পরে আপনার 1 কাপ ময়দা, তারপর বেকিং পাউডার, বেকিং সোডা এবং হচ্ছে কোকো পাউডার, প্রায় 3 টেবিল চামচের মতো কোকো পাউডার, এটা মানে চালনি দিয়ে ছাকতে হবে। আচ্ছা, ছেঁকে তারপর আপনার অল্প অল্প করে দিয়ে ডিমের ওই যে মিশ্রণটা ছিল ওটাতে আপনার মিক্স করে, হ্যাঁ, কিন্তু বিটার দিয়ে না, ওটা আপনার একটা চামচ বা স্প্যাচুলা দিয়ে আপনার মিক্সটা করতে হবে। করে আপনার আসলে মোল্ডে বসাতে হবে, তেল দিয়ে কাগজ বসিয়ে, তারপর কাগজটা দিয়ে তারপর হচ্ছে আপনি মোল্ডে ঢালবেন। আর যদি আপনার মনে হয় যে এটা একটু বেশি ঘন হয়ে গেছে, তাহলে আপনি একটু গরম পানি দিতে পারেন, বা হালকা একটু গরম দুধও দিতে পারেন, দিয়ে ওটাকে তারপর বসাতে হয়। এবং আপনার 170 ডিগ্রি সেলসিয়াসে আপনার হচ্ছে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো বেক করলেই হয়ে যায়। একটু দেখবেন যাতে হার্ড না হয়ে যায়। কোথা থেকে মূলত এই উপাদানগুলো আপনি নিয়ে আসেন? বেশিরভাগই তো বাসার, মানে আপনি যেখান থেকে ময়দাটা কিনছেন, এখানে অবশ্যই সাদা ময়দাটা দিচ্ছি, আপনি চাইলে লাল ময়দাটাও দিতে পারেন, লাল আটাটা দিতে পারেন, কিন্তু আমি ওই যে একটু কেকটা মজা হওয়ার জন্য হোয়াইট ময়দাটাই ব্যবহার করি, যেহেতু এটা আপনি আসলে রেগুলার খাচ্ছেন না, এটা তো আসলে আপনি 15 দিনে বা 1 মাসে একবারই খাচ্ছেন। আইমান কি মানে কাপকেক খেতে খুব ভালোবাসে, আর কি কি পছন্দ করে নরমালি খেতে? বারবার যেটা বলছিলাম যে অনেক ধরনের সিজনাল ফ্রুট জুসও কিন্তু বানানো হয়, তো আমার বাসায় কিন্তু আমলকির জুসটাও হয়। আমার এখানে একটু আপনার কাছে জানতে চাওয়া আছে যে আপনি শুরু থেকেই বলছিলেন যে একটা জুস আমরা মেনটেন করি রেগুলার বিভিন্ন ফলের, তো সেক্ষেত্রে ফলের জুসগুলো খাওয়ার ক্ষেত্রে আপনি ওটাকে কিভাবে মেনটেন করেন? কারণ দেখা যায় অনেকক্ষণ কিন্তু ফ্রিজে রেখে দিলে সেটারও কার্যকারিতা হয়তো কমে যায়, তো আপনার সারাদিনে শেষ করে ফেলতে হবে। এবং আমরা হচ্ছে ধরেন খুব তাড়াতাড়ি খেয়ে ফেলি, কারণ আসলে সবাই তো ক্যারি করি, বাইরে গেলেই কিন্তু জুস বা পানির বটলটা কিন্তু অলওয়েজ আমি, আমার হাজবেন্ড বা বাচ্চা সবাই কিন্তু ক্যারি করি। সো হাজবেন্ড তো অফিস যাওয়ার সময় জুসটা নিয়ে যাচ্ছে, আয়মানকে কিন্তু আপনার ওর যেহেতু এখন অনলাইনে ক্লাস হয়, ও ক্লাস করতে করতে কিন্তু পাশে ওকে একটা বটলে জুসটা দিয়ে দেওয়া হয়। এই ক্ষেত্রে আমি একটু বলবো যে আমরা কিন্তু প্লাস্টিকের বটল ইউজ করি না, প্লাস্টিকের বটল কিন্তু আসলে শরীরের জন্য খুব ক্ষতিকর। এবং আপনি দেখেন এত যে এনভায়রনমেন্ট পলিউটেড হচ্ছে, প্লাস্টিক কিন্তু অনেক বড় বিষয়। সো আমরা খুব কাচের বটল ব্যবহার করার চেষ্টা করি, যে প্রত্যেকের আলাদা করে কাচের বটল আছে, ওখানে আসলে পানিটা নেওয়া হচ্ছে বা জুসটা নেওয়া হচ্ছে, যে যার মতো করে দিচ্ছে। মানে আপনি না চাইলেই মেনটেন করতে পারবেন, মানে নাথিং ইজ ডিফিকাল্ট, এটা খালি ডিপেন্ড করে এই ইচ্ছাটুকু আপনার আছে কিনা।